শীতে ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, হাঁচি, কাশি ইত্যাদিতে সবাই কম বেশি ভোগেন। বিশেষ করে বয়স্ক মানুষ এবং ছোটদের এই সমস্যায় পড়তে বেশি দেখা দেয়। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য অনেকেই অ্যান্টিবায়োটিকের উপর ভরসা রাখেন, কিন্তু ঘরে বসেই মাত্র একটি ভেষজ উপাদান ব্যবহার করেই আপনি পরিত্রাণ পেতে পারেন সর্দি কাশি থেকে। এ বিষয়ে ভারতীয় আয়ুর্বেদ চিকিৎসক ডাক্তার রেখা রাধামণি একটি ভেষজ পানীয় রেসিপি শেয়ার করেছেন তার ইনস্টাগ্রামে। এই রেসিপি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিবায়োটিক। এতে বুকে জমে থাকা কফ সহজে বের করে আনতে সাহায্য করে। এই আয়ুর্বেদ চিকিৎসকের মতে প্রকৃতির অসামান্য এক ভেষজ উপাদান হলো তুলসী পাতা। নগদ অ্যাকাউন্ট খুলে নিজ নম্বরে প্রথমবার রিচার্জে 10 টাকা ক্যাশব্যাক। এর স্বাস্থ্যকর উপকারিতা সম্পর্কে কম বেশি আমাদের সবারই ধারণা আছে। তুলসী পাতা সর্দি কাশি নিরাময়ে কার্যকরী ভূমিকা পালন করে। বিশেষ করে কালো তুলসীতে বেশি পুষ্টিগুণ মেলে। এটি হাতের কাছে না পেলেও সাধারণ তুলসী পাতাও ব্যবহার করতে পারেন। কয়েকটি তুলসী পাতা ভালো করে ধুয়ে বেটে রস বের করে নিন। তার সাথে মিশিয়ে নিন 2 চামচ মধু। এর সাথে অর্গ্যানিক হলুদের গুঁড়া মেশান 1 চিমটি।